আমি এক জঙ্গল, অনেক পুরনো, অনেক গল্পের সাক্ষী। আমার বুক চিরে নদী বয়ে গেছে, ঝর্ণা গড়িয়ে পড়েছে পাথরে, আর গাছেরা যেন ছায়া দিয়ে আদর করে আমার শরীরকে। আমাকে শুধু গাছপালা আর পশু পাখির বাসস্থান ভাবলে ভুল করবে। আমি জীবন্ত, আমি অনুভব করি, ভালোবাসি, কষ্ট পাই। আজ আমি আমার নিজের কথা বলতে চাই। আমি এক প্রাচীন জঙ্গল, আমার আত্মকথা। অনেক বছর আগে আমি ছিলাম শুধুই এক খালি জমি। তারপর একদিন এক পাখি এসে একটা ছোট্ট বীজ ফেলল এখানে। বৃষ্টি হল, সূর্য উঠল, আর সেই বীজ থেকে জন্ম নিল প্রথম গাছটি। সময়ের সাথে সাথে আরও গাছ জন্মেল, ঘাস গজাল, ফুল ফুটল, আর একসময় আমি হয়ে উঠলাম সবুজে ঢাকা এক ঘন জঙ্গল। প্রথমে এলো হরিণেরা, ছোট ছোট পা ফেলে তারা লুকিয়ে লুকিয়ে ঘুরে বেড়াত। তারপর এলো বাঘ, ভাল্লুক, বানর আর নানা রকম পাখি। তারা আমাকে তাদের ঘর বানাল। একে অপরের ভাষা বোঝে না, কিন্তু সবাই জানে এই জঙ্গল সবার। আমি তাদের নিরাপদ আশ্রয়, আমি তাদের খেলার মাঠ, আর কখনো কখনো আমি তাদের যুদ্ধক্ষেত্রও। একটা সময় ছিল যখন মানুষ আমাকে দূর থেকে দেখত। তারা বলত, এই জঙ্গলে দেবতা থাকেন। কেউ কেউ ফুলফল নিতে আসত, প্রণাম করে যেত। তখন আমি আনন্দ পেতাম। আমি তাদের মৃদু হাওয়া দিতাম, তাদের ক্লান্ত শরীরে ছায়া দিতাম। কিন্তু সময় বদলাতে লাগল। মানুষ আর আমাকে দূর থেকে দেখত না। তারা আমার বুকের গাছগুলো কাটতে শুরু করল, আমার নদীর জল বন্ধ করল, পশু পাখিদের তাড়িয়ে দিল। বড় বড় যন্ত্র নিয়ে তারা এলো, যেন আমি শুধু এক জমি যাকে তারা কিনতে, বিক্রি করতে বা গড়ে তুলতে পারে। আমার বুক কাঁপে প্রতিবার যখন একটা প্রাচীন গাছ মাটিতে পড়ে যায়, যখন একটা শাবক তার মাকে হারিয়ে একা হয়ে পড়ে। একদিন একটা ছোট্ট মেয়ে তার দাদুর হাত ধরে জঙ্গলে এলো। সে গাছের গায়ে হাত বুলিয়ে বলল, দাদু, গাছটাও কি বাঁচতে চায়? তার দাদু মুচকি হেসে বলেছিলেন, হ্যাঁ মা, গাছও আমাদের মতোই প্রাণী। সেই কথাটা আমি আজও মনে রেখেছি। মানুষের মধ্যে কিছু আছে যারা এখনও আমাকে ভালোবাসে। তারা চেষ্টা করে আমাকে রক্ষা করতে। বনের পাহারাদার, পরিবেশবিদ, ছোট ছোট বাচ্চারা যারা গাছ লাগায়, তারা জানে আমি শুধু গাছ আর পশু পাখির নই, আমি তাদেরও জীবন। আমার গাছ থেকে আসে অক্সিজেন, আমার নদী থেকে জল, আমার নিঃশব্দ থেকে শান্তি। আমি মানুষকে দিই,